Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজ মন্ট্রিয়ালের মার্সে অ্যাটওয়াটারে ঘুরতে এসে প্রচণ্ড বৃষ্টিতে আটকা পড়ে গেলাম। খবর পেলাম মন্ট্রিয়ালের দু জায়গায় এরই মধ্যে টর্নেডো আঘাত এনেছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং থান্ডারস্টর্ম, ও মাই গড! বারবার ইমার্জেন্সি অ্যালার্ট আসছে সবাইকে সাবধানে থাকার জন্য। প্রচণ্ড বৃষ্টির মধ্যে পড়ে গিয়েছি, বিদ্যুৎ চমকাচ্ছে, কিছু কিছু দোকান হচ্ছে এখন খাবার সার্ভ করছে না, ভয়ে সবাই ওয়েট করছে। অথচ কিছুক্ষণ আগেই ছিল বেশ রৌদ্রোজ্জ্বল একটি দিন। ক্যানাডার সময় বিকেল 4টার দিকে কালো মেঘে ছেয়ে যায় পুরো আকাশ। এরপরই শুরু হয় প্রচণ্ড বৃষ্টি এবং সাথে প্রচণ্ড বজ্রপাত। এখানে খেতে এসে আটকা পড়েছেন সবাই, আবার অনেকে বৃষ্টির কারণে আশ্রয় নিয়েছেন এখানে। আসুন আরেকটু জানিয়ে দিই ক্যানাডার টর্নেডোর খবরাখবর। ক্যানাডার মন্ট্রিয়ালে 13 জুলাই 2023 হয়ে গেল টর্নেডো। ক্যানাডার আবহাওয়া অফিস সেটা নিশ্চিত করেছে। টর্নেডো সতর্কতা মন্ট্রিয়ালে অত্যন্ত বিরল, তবে এনভায়রনমেন্ট ক্যানাডা বিপজ্জনক পরিস্থিতি এড়াতে আগে থেকে সতর্কতা জারি করে। বিশেষজ্ঞরা বলছেন এই টর্নেডো প্রবল বৃষ্টি এবং বেশ অনেকদিন ধরে বনের আগুনের ধোঁয়ার কারণে বাতাসের মান খারাপ হয় এই টর্নেডোর কারণ। তারা আরও জানান, বৈশ্বিক জলবায়ুর প্রভাবে আবহাওয়ার এই চরম পরিবর্তন। এনভায়রনমেন্ট কানাডা নিশ্চিত করেছে যে একটি টর্নেডো মন্ট্রিয়ালের উত্তর ছুঁয়েছে এবং দ্বিতীয়টি শহরের দক্ষিণ পশ্চিমে আঘাত হানে। কারণ বৃহস্পতিবার 13 জুলাই পূর্ব অন্টারিও এবং কুইবেক জুড়ে তীব্র বজ্রপাত হয়। পরিবহন মন্ত্রণালয়ের কর্মীরা ট্রাফিকের নির্দেশনা দিচ্ছিলেন। মন্ট্রিয়াল লাভালের বেশ কিছু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল বেশ কয়েক ঘন্টা। প্রচণ্ড বৃষ্টি আর বজ্রপাতের কারণে বন্ধ করে দেওয়া হয় অনেক দোকানপাট। এদিকে এনভায়রনমেন্ট কানাডার মুখপাত্র ক্যাটারিনা রাডোভানোভিচ জানান, মিরাবেলের বিমানবন্দরের কাছে টর্নেডোটি ছিল, তবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। অন্য টর্নেডোটি কুইবেকের সালাভারি দি ভ্যালি ফিল্ডের নির্মিত অবকাঠামোহীন এলাকায় আঘাত এনেছে, এতেও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সারাদিন ধরে দক্ষিণ এবং মধ্য কুইবেকের কিছু অংশে টর্নেডো সতর্কবার্তা দেওয়া হচ্ছিল। যে কোনো ধরনের বিপজ্জনক পরিস্থিতি এড়াতে এলাকায় এলাকায় এবং মেট্রো স্টেশনগুলোতে ছিল নিরাপত্তা বাহিনীর উপস্থিতি। মুষলধারে বৃষ্টির কারণে পানি জমে যাওয়ায় হাইওয়ে সহ কিছু কিছু জায়গায় যান চলাচল বন্ধ ছিল। অনেক জায়গায় গাড়ি ইউটার্ন নেওয়াও নিষেধ করে দেওয়া হয়। শহরের বিভিন্ন এলাকায় এমনকি কিছু মেট্রো স্টেশনে পানি জমতে পারে জানিয়ে আগেই মন্ট্রিয়ালের মেয়র ভ্যালেরি প্ল্যান্টে টুইটারে গাড়ি চালক ও যাত্রীদের সতর্ক থাকার অনুরোধ জানান। সতর্কবার্তা শিথিল করে সন্ধ্যা 7:30টার পর থেকে বিমান চলাচল স্বাভাবিক করা হয়।
ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের কানাডার টর্নেডোর খবরাখবর জানালাম। এবার আমি একটু খাওয়া দাওয়া করে নিই। চিকেন বার্গার খাচ্ছি, বেশি চারটা পড়েছি, একটু ভালো লেগেছে, কি আর করবো। আজ এ পর্যন্তই। তবে শেষ করার আগে সবাইকে অনুরোধ করছি, আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো বিষয় নিয়ে। টিল দেন, বাই বাই।